চিকেন ব্রন্স রেসিপি। তো চিকেন ব্রন্স রেসিপি বানানোর জন্য কি কি লাগছে আর কি কি করে বানাচ্ছি তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা চলে এসেছি এবার নতুন রেসিপি নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, ডিম, আদা, রসুন আর ইস্ট। এখানে নিয়ে নিয়েছি আমুল, তারপরে ময়দা নিয়ে নিয়েছি 1 বাটি, তারপর নিয়েছি লবণ, চিনি আর নিয়ে নিয়েছি চিজ একটুখানি, তারপর নিয়ে নিয়েছি চিকেন। তো দেখতে পাচ্ছ, তো এবার আমি পুরো সবজিগুলো সব কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে কাটাকুটি শেষ। এবার আমি একটা পাত্রের মধ্যে, একটা বাটির মধ্যে ময়দা নিয়ে নিচ্ছি। তো দেখো আমি অনেকটাই ময়দা নিয়ে নিয়েছি, বা 1 বাটির থেকে একটু কম, তাছাড়া সব ময়দাটা নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে 1 চামচ ইস্ট, তারপর দিয়ে দিলাম লবণ, চিনি, তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম, ডিম দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আমুলটা গুলে রেখেছিলাম, আমুলটাও আছে। এবার এই আমুলটাকে দিয়ে ভালো করে মাখতে হবে। দেখো অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি, তোমরা অল্প অল্প করে করে দিয়ে মেখে নেবে। তারপরে আমি একটুখানি তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম ঢাকা দিয়ে। এইদিকে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিকেনটা। তারপরে দিয়ে দেবো এখানে আদা বাটা 1 চামচ, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে এটাকে ঢেকে দেবো। এদিকে দেখো চিকেন সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাকে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। তারপরে আমরা নিয়ে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার অল্প একটু তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন কুচিটা। আদা রসুন কুচিটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা কুচি। তো পেঁয়াজ লঙ্কা কুচিটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। হালকা ভাজা ভাজা হয়ে আসলে দেখতে পাচ্ছ নেড়ে নিচ্ছি ভালো করে, একটু লবণও দিয়ে দিচ্ছি। তারপর দেখো হালকা ভাজা ভাজা হয়ে এসে প্রায়, এরপর দিয়ে দেবো চিকেনটা। তো চিকেনটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ আমার চিকেনটা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। একটুখানি ময়দা দিয়ে দিলাম, ময়দা দিয়ে ভালো করে ময়দাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে যে আমুলটা ছিল আমুলটাকে দিয়ে ভালো করে হালকা অল্প অল্প করে দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ পুরো আমুলটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নেব। হালকা গ্রেভি হয়ে আসলে ওটাকে নামিয়ে নেব। তো দেখো আমার এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিলাম। এবার আমি চলে আসবো ময়দার দিকে, ময়দাটাকে ভালো করে মেখে নেব। দেখো ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। এবার হাতের সাহায্যে লম্বা লম্বা করে লিচি টাইপের করে নেব। তো আমার লিচি কাটা হয়ে গেছে। এবার ভালো করে গোল করে নিয়ে এবার আমি বেলনা দিয়ে হালকা করে বেলে নেব। বেলে নেওয়ার পর মধ্যখানে চিকেনের পুরটাকে দিয়ে দেবো। এবার আমি ইস্ট দিয়ে নিলাম একটুখানি চিকেনটার মধ্যে, দিয়ে এবার আমি চিকেনের পুরটাকে দিয়ে দেবো। চিকেনের পুরটাকে দিয়ে এটাকে দেখো ভালো করে সিল করে নিতে হবে। ভালো করে হাত দিয়ে নেড়ে নেড়ে ভালো করে এবার আমি কড়াই তেলটা গরম করার জন্য বসিয়ে নিয়েছি, আর আবার এদিকে বানিয়ে নিচ্ছি আরও। দেখো আমি ভালো করে বানিয়ে নিচ্ছি সবগুলো। দেখতে পাচ্ছ তোমরা বুঝে গেছো কি করে বানাতে হবে। ভালো করে সিলটাকে টাইট করতে হবে, না হলে ওটা তেলে দিলে খুলে যাবে। তো দেখতে পাচ্ছ আমি এবার তেলের মধ্যে দিয়ে নিচ্ছি, দিয়ে ওপর দিয়ে তেল ছড়িয়ে দিচ্ছি যাতে ওপরটা একটুখানি হালকা ড্রাই ড্রাই হয়ে যায়। দিয়ে দেখো একদম লো ফ্লেমে ভাজবে এটাকে, বারবার করে উল্টে পাল্টে ভালো করে ভাজবে। তো দেখতে পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এটা অনেকটা ফুলে উঠেছে। হয়ে গেছে আমার ভাজা, আমি এটাকে তুলে নিচ্ছি। তো আমি আবার দিয়ে দিয়েছিলাম। দেখো এই দেখো আমার রেডি হয়ে গেছে। রেসিপিটা তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগলে অবশ্যই।
কেমন খেতে হচ্ছে বলো? বলো কিছু, কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে। আমি বাড়িতে ট্রাই করো, জানাও কমেন্টে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব অবশ্যই মাস্ট এটা। বাই বাই।